এই গরমে স্বস্তি পেতে কি প্রয়োজন? প্রয়োজন একটি ভালো মানের এসি। আর সেক্ষেত্রে বাজারে রয়েছে অনেক রকমের এসি। সেখান থেকে আমি বেছে নিয়েছি বাংলাদেশের অন্যতম ইলেকট্রনিক্স সরবরাহকারী প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান স্মার্ট ইলেকট্রনিক্স লিমিটেডের অন্যতম যে ভালো এসিটি সেটা হচ্ছে স্মার্ট ইনভার্টার এসি 2 টন। এই এসিটি আমাকে দিচ্ছে ফ্রেশ বাতাস এবং সেই সাথে সজীব নিঃশ্বাসের নিশ্চয়তা। আরও পাচ্ছি জেনুইন কমফোর্টের অনুভূতি। কিভাবে দিচ্ছে চলুন দেখে নিই। স্মার্ট এসির সবচেয়ে বড় সুবিধা হলো এর যে কম্প্রেসর মোটরটি রয়েছে সেটি তার প্রয়োজন মতো চলার গতিপথ পরিবর্তন করতে পারে, কারণ এর মধ্যে রয়েছে একটি সেন্সর। ঘরের যে তাপমাত্রা সেই অনুযায়ী কম্প্রেসরটি বন্ধ না করে মোটরটি তার প্রয়োজন মতো গতি কমিয়ে নিয়ে আসে, আর এর ফলে অনেক বিদ্যুৎ খরচ কমে যায়। এই এসির কুইক কুলিং টেকনোলজি খুব দ্রুত ঘরের ভেতরে শীতল বাতাসকে ছড়িয়ে দিতে পারে। তাই গরমের অস্বস্তি কাটিয়ে স্মার্ট ব্র্যান্ডের এই এসিটি আমাকে দিচ্ছে হিম স্বস্তি। রিমোট দিয়ে বারবার তাপমাত্রা পরিবর্তনের প্রয়োজন নেই স্মার্ট ব্র্যান্ডের এই এসিটিতে, কারণ এর রয়েছে ভেরিয়েবল স্পিড কম্প্রেসর, যা আসলে ঘরের তাপমাত্রা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রাকে পরিবর্তন করে নেয়। এই ফিচারটি আসলে একজন ডক্টর হিসেবে আমি বলতে পারি শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকল বয়সের মানুষের জন্য এসির এই ফিচারটি খুবই জরুরি। সারাদিনের কর্মব্যস্ত দিন শেষে এই গরমে আমরা কি চাই? আমরা চাই পরিবার পরিজনের কাছে নিশ্চিন্তে প্রশান্তির একটা ঘুম দিতে, আর সেটা নিশ্চিত করবার জন্য স্মার্ট ব্র্যান্ডের এই এসিটির জুড়ি নেই, কারণ এর রয়েছে কোয়াইট অপারেশন যে সিস্টেমটি, সেটার কারণে প্রায় নিঃশব্দে প্রশান্তির যে ব্যাপারটি, প্রশান্তির যে গভীর ঘুমটি তা নিশ্চিত করে স্মার্ট ব্র্যান্ডের এই এসিটি। আগেই বলেছি স্মার্ট ব্র্যান্ডের এসি মানেই কমফোর্ট অনুভূতি। 4-ওয়ে সুইং, স্লিপ টাইমার টার্বো মোড এবং মেমোরি ফাংশন, ব্যতিক্রমধর্মী সব কমফোর্ট ফিচার আপনার এসির ব্যবহারের এবং এক্সপেরিয়েন্সকে আরও বেশি সমৃদ্ধ করবে। স্মার্ট ব্র্যান্ডের এসি G5 পলিসি মেনটেন করে, সেখানে তারা কখনোই কম্প্রোমাইজ করে না। জেনুইন প্রোডাক্ট, জেনুইন প্রাইস, জেনুইন সার্ভিস, জেনুইন প্যাশন এবং জেনুইন কেয়ার, এই 5টি সমন্বয়ে ক্রেতাদের মানসম্মত পণ্য নিশ্চিত করে থাকে তারা। ও হ্যাঁ, আরেকটি কথা, স্মার্ট ব্র্যান্ডের এসির প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড, তারা কিন্তু বাংলাদেশে বিশ্বখ্যাত জাপানিজ ব্র্যান্ড সনির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। নট অনলি সনি, বাংলাদেশে 100টিরও বেশি গ্লোবাল ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর তারা। এবারে বলতে চাই স্মার্ট ব্র্যান্ডের এই এসিটির আফটার সেল সার্ভিস সম্পর্কে। একটি এসি কিনলেই তো হলো না, এর আসলে আফটার সেল সার্ভিস ভেরি ইম্পর্টেন্ট। এই এসিটি রয়েছে 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং 2 বছরের পার্টস ও সার্ভিস ওয়ারেন্টি। তাহলে 5 বছরের জন্য হয়ে গেলেন নিশ্চিত। আর উপভোগ করুন নির্দিষ্ট ব্যাংকের কার্ডে 0% ইন্টারেস্টে ম্যাক্সিমাম 6টি কিস্তিতে পণ্য ক্রয়ের সুবিধা। আর যদি বাসায় বসেই পণ্যটি ক্রয় করতে চান তাহলে ভিজিট করুন sonysmart.com.bd এবং উপভোগ করুন ফ্রি ইনস্টলেশন সুবিধা। সুতরাং বলতেই পারি ফ্রেশ বাতাস, সজীব নিঃশ্বাসের নিশ্চয়তা আর জেনুইন কমফোর্টের অন্যতম ভরসা স্মার্ট এসি। ব্রিথ ফ্রেশ, ফিল কমফোর্ট, স্মার্ট এসি।